আম তার চিকু উড়ে বেড়াতে বেড়াতে একটা সুন্দর আম বাগানে এসে পৌঁছালো। গাছগুলোতে তখন পাকা আমের মিষ্টি গন্ধ। চিকুর তো জিভে জল। সে একটা বড়সড় পাকা আম পেড়ে ঠোঁটে করে নিয়ে গেল তার বাসায়। তারপর আরাম করে খেলো। চিকু রোজ সেই বাগানে যেত আর পাকা আম পেড়ে আনতো। একদিন গাছের মালিক তাকে দেখে ফেললেন। তিনি ভাবলেন, এই পাখিটা রোজ আমার আম চুরি করে, তিনি একটা ফাঁদ পাতলেন। কিন্তু চিকু তো খুব চালাক, সে ফাঁদ এড়িয়ে ঠিকই আম নিয়ে উড়ে গেল। মালিক অবাক হয়ে ভাবলেন, বাহ, পাখিটা তো বেশ বুদ্ধিমান।